ওহো প্রাণ সখি রে, যাব সখি মধুকুন্দে বাজার দেখি। মনে করে জলে এক পা দিলাম, একটু কাপড় জানলাম, আর এক পা দিলাম, ধীরে ধীরে যাচ্ছি কাপড় জানছি, ধীরে ধীরে যাচ্ছি কাপড় জানছি। যে যতই বুদ্ধি করুক, আমাদের নৌকো ছাড়া কেউ পার হতে পারবে না, কেননা নদীতে নতুন নতুন জল হয়েছে নদীতে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, কেউ যদি জোর করে জলে নেমে যায় না, বড় বড় যোগ আছে যেখানে সেখানে ধরে আকাম করে দিবে, করে তো বেরি করে দিবে, কিন্তু বেরি করে দিবে যদি কেউ দেখে নেই। এমা ঠিক বলেছিস, আজকালকার ছেলে পেলের যে বদমাস, আমরা পুকুরে এপারে যদি চান করি তার উপর থেকে দেখে দেখে এভাবে পার হওয়া যাবে না, তাই আমি বলছি নদী যখন রয়েছে নিশ্চয়ই মাঝি ভাইরা রয়েছে। ঠিক আছে, তুমি মাঝি ভাইদেরকে ডাক, আমি দেখে দেখছি। বলি এ মাঝি ভাই, এবারে দেখেছি আমাদের, আগে যদি জানতাম তোমার সঙ্গে ঘাটে এসে আমাকে অপমান করলে আসতাম না। ওপার থেকে কি বল জানো? কি বুঝে মাগের ভাই? ও মাগের ভাই বলেনি, বলিস ও মাঝি ভাই। মাঝি ভাই ভালো করে কর্ণপেতে শ্রবণ করো। ঠিক আছে, তুমি শোনো, শোনো নয় শোনো শোনো, দেখো সখি, তুমি যেভাবে ডাকছো কেউ সাড়া দেবে না। তাহলে কিভাবে ডাকবো রে? একটু মিষ্টি করে কোকিল কণ্ঠে ডাকো না। ও মিষ্টি করে কোকিল কণ্ঠে, ও প্রাণ কোকিল রে বন্ধু, না ডাক দিদার
বারামপুরে, বারামপুরে নয় শীত বসন্তের কালে। ও শোনো, এভাবে সুর ধরে বললে ওরা সারা দেবে না। তুমি যেভাবে ডাকছো, তোমায় বললাম কোকিল কণ্ঠে ডাকো, তুমি যেন সত্যিকারে বসন্তের কোকিল হয়ে গেলে। আমি ভাবলাম কোকিল কণ্ঠে ডাকতে বলি, ও বুঝেছি, কোকিল কালো কাক, কালো কাকের মতো ডাকবো। হাঁসের বাচ্চা খাবে, হাঁসের বাচ্চা খাবে না। এভাবে ডাকলে কেউ সারা দেবে না। তাহলে কিভাবে ডাকবো? চলো না একসঙ্গে সুর মিলিয়ে ডাকি মাঝে ভাইদের। ও বলিও মেয়েদের মুখ থেকে মুক্ত ঝরছে নাইয়া রে। বন্ধু মাতির পা যাবে কোথায়? যাব মনা সবে শখের ওই বাজারে, যাব মনা সবে শখের ওই বাজারে, মাঝের মেলা না আমাদের বাজারে আসবে। বলি তোমার নামটা কি গো? আবলা সদর বলেছি ওদের সময় নেই তাড়াতাড়ি পার করে দিতে, কিন্তু পরিচয় চাইলাম, পরিচয়ের কথা বলল না। ওরা কি বলল? ওরা অবলা সরলা কুলের কিয়েলা কিয়েলা, না না অবলা সরলা কুলের বালা, অবলা সরলা আর ক্ষেতের মূলা আর জমির ভটা, আর অবলা সরলা কুলের ফুচকা বালা। ফুচকা বালা নয়, ওদের পরিচয় ওরা দেয়নি। আর যাদের জন্য আমরা মাঝে সেজেছি একমাত্র তাদেরকেই পার করবো, অন্যথা অন্য কোনো মেয়েকে পার করবো না। তুমি শুনি ওদের নাম কি? সঙ্গ নয়। ও তোমরা কে? বলি তো
তোমরা কি? তোমাদের পরিচয় খানা দাও। হ্যাঁ বলো। আমাদেরকে বলছে আমরা কি খঞ্জন নয়নী। কিন্তু সখী আমি যা জেনে এসেছি নদী পার হয়ে গেলে পানের করে দিতে হয়। ঠিক এখানে এসে শুনছি পরিচয় চাইছে। মাঝিরা বোকা আছে? না না না, এই মাঝি ভাইরা বড় চালাক আছে। চালাক? তাহলে আমরা চালাক কি করবো? ঠিক বলেছ। ওই আরে যে হইও নামে তোমার হলো না আমার বলে বলে ইউ জানি না পিতা বাচস্পতি সদা কহজ মন আমার নাতি দেহুলা একজনে ছাড়া চারজনে পানি করিব না তুমি পালিয়ে যেতে চাইছো কেন? আমি কানের সোনা দিব না আর মেলাতেও যাবো না। দেখো সখী কত কষ্ট করে আমার মা মুড়ি ভাইজে ভাইজে মানুষের বাড়িতে কিনে দিয়েছে। আমি থাকতে ভয় পাচ্ছ কেন? তুই দিবি? আমি দেব। ও তাহলে তো আমি রেডি, এক চান্সে রেডি। আরে সব সখী রে আমার বেলায় মেয়েগুলার নাম পরিচয় সব কিছু পেয়ে গেছি, কিন্তু যা চেয়েছি তা ওরা দিতে পারেনি। তাই শোনো কেমন? আরে এই পালা চুপ হয়, এই পালা চুপ হয়। তুমি আমার বন্ধু নাই, তুই আমার শত্রু। কেন? তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। কেন, কি হলো? খুব বেইমান। বাজারে আসার সময় আমাকে বললো, বন্ধু চলো বাজারে গিয়ে দুজনে দুটো মেয়েকে পটং পটং। বাজারে আসতে না আসতে কাটে আর নিজে নিজে সটং সটং। তোমার বাড়ি কোথায়? তোমার বাবার নাম কি? তোমার নাম কি? শোনো বন্ধু শোনো, সেটা তুমি আমাকে জিজ্ঞাসা করো আগে। আমি কি বলছি? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও তুমি জিজ্ঞাসা। শোনো বলো, মানে তোমার সখীর নাম তো বললো, এবার তোমাকে কিছু বলবো। হ্যাঁ আমাকে বলবে? আমি তোমার জন্য ওয়েট করে আছি। বলো, তুমি ওয়েট করে আছো? বলি ও কোনের কন্যা, বলি যে তোমারে তোমার নাম কি কন্যা, বলো না আমারে তোমার নাম কি কন্যা, বলো না আমারে। Thank you.
নামটা কি বলেছে শুনেছো তো? হ্যাঁ, সুন্দর নাম আলকাতরা সুন্দরী। তার মানে হচ্ছে এত কালো যে কথা শুনলে আর নৌকুনি যাওয়ার ইচ্ছাই করবে না তোমার, আর যেও না, তুমি যেও না। তার মানে আমার যে মেয়েটা নাম বলেছে ওই মেয়েটার নাম ভালো, আর তুমি যে মেয়েটার নাম শুনতে চাইলে সেই মেয়েটার নাম কিন্তু খুব ভালো না। আলকাতরা মানে কালো, বুঝতে পেরেছো? তোমার মতো নয়, আলকাতরা হলো একটা কালার, অন্ধকার, কিছু দেখতে পাবে না। তার মানে তোমার যে কালো জিনিস ভালো নয় না? আমাদের শ্রীকৃষ্ণ কালো, তাই নাকি? তাই তাকে সবাই বাসে ভালো। এই যে তোমার কথা বলি, বলো না, তোমার মাথার চুলগুলো কালো দেখতে লাগছে ভালো, অবশ্যই। তোমার চোখের পাতা কালো, চোখের ভুরু কালো, তোমার মানে কালোর জন্য তো দেখো কালোর কত গুণ আছে। আমার দাম বাড়ে গেল রে হাইজুদ্দিন সরকার মোল্লা। দেখো বন্ধু, এই বারামপুর হাইজুদ্দিন সরকার মোল্লা মানে এই কালোর গুণের কথা শুনে 20 টাকা দিয়েছি। তাই মা মনসার কাছে কামনা করি, মা মনসা যেন তার মনস্কামনা পূর্ণ করে, সে যেন চিরসুখ হয়ে থাকে, এই মায়ের কাছে কামনা করি। আর শোনো বন্ধু, এই কালোর কথা বলছো কি না? হ্যাঁ। তোমার মাথার চুল কালো দেখতে লাগছে ভালো, চোখের ভুরু কালো, চোখের পাত্তু কালো, মোচ কালো, গোপ কালো, বুকের চুল কালো, ভালো তো সবই ভালো, ঠিক আছে। কালো হচ্ছে জগতের আলো, ঠিক আছে ঠিক আছে। তোমার সঙ্গে আমি পারবো না, মেয়েটার নাম যখন আলকাতরা সুন্দরী, আজ থেকে আমার নাম পোড়ামবিল, আমরা কালো কালো এক জায়গায় সাইডে থাকবো করে, ঠিক আছে। এই যে তুমি বলছো কি না, হ্যাঁ, তুমি যে এই মেয়েটাকে বিয়ে করবে, কি নাম বললো? বেহুলা। গ্রামের লোক যদি তোমাকে বলে আরে লক্ষিন্দর তুই যে বিয়ে করলি মেয়েটার নাম কি রে? কোন নামের ঠিক আছে গো? যদি কে হব লক্ষিন্দর তুই যে বিয়ে করলি তোর বউটার নাম কি বেহুলা? আর আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আরে তুই যে বিয়ে করলি তোর বউটার নাম কি রে? আলকাতরা সুন্দরী। তোমার মতো বেহুলা, ঠিক আছে ঠিক আছে। নমস্কার, চলো আর নমস্কার পারে যদি যাও। ওরে রহিন্দর তুই যে বিয়া করলি তোর বউর নাম কি? বেলা, বেলা, বেলা। আচ্ছা ঠিক আছে, চলো পার করে। মাঝি ভাই, হ্যাঁ মাঝি ভাই, এসো না। আসছি আসছি আসছি, দাঁড়াও, একটু অপেক্ষা করো বন্ধু। হ্যাঁ চলো চলো, তুমি বলে চালাবে, আমি চালাতে পারি না। কেন পারবে না? তাহলে তুমি আমাকে শিখিয়ে দাও। জানা পারবে না, ছাড়বে না, কারণ আমি সবাইকে জেলি চলে আসছি। না না আমি যাবো, মনে খুব পাবো। ঠিক আছে এই ভাই বইটা ধরবো, ঠিক আছে। বন্ধু কি করছো তুমি? মাঝখানে দিও না, নৌকা ডুবে যাবে আর জাগবে না। ঠিক আছে ঠিক আছে, আমি চালাবো না, তুমি চালাও। আমি চালাবো, ঠিক আছে চলো। টুপি নাও, ওরে সব সকিরে পার করিতে নিবো, আনায় আনায় তোমাদের বেলায় নিবো সখি, তোমাদের কাম শোনা সখি গো। ওই আমি প্রেমের কাটের মাঝি পার করিতে পয়সা নিবো না সখি গো। ওই আমি প্রেমের কাটের মাঝি পার করিতে পয়সা নিবো না। Uh-huh.
আরে তুমি কানাড়ি কানাড়ি না আনাড়ি নৌকা পরে ব্যাকে চলে আসছি ব্যাকে নিয়ে আসলাম যে ও তোমরা ঢাকা দিলে আমি কি ঠিক লোক নাই তোমরা সবাই যাবে হ্যাঁ সবাই হ্যাঁ তুমিও যাবে বন্ধু কি করছো তুমি দেখে গরম লাগে যাচ্ছ কি তুমি যাবে মাকে তো মানাই গেছে গে বাবরি গরু ভক ভক ছুড়ি গিয়ে মোটা কালো গে কালো মোর বন্ধুটা ভোগ ভোকা বাবরি একবার ভাকা পিঠার মতো গে বাবরি তোর মাও তো মোজাই করে গোড়াছে গে বাবরি ধাপ্পা ধাপ্পা কানার পিঞ্চি গে গোলাথের মালা দিছি গে মাঝি ভাই হ্যাঁ মা লোকদিকে মুখ কি তুমি নাচছে কি এসো আগে তোর বিটি গুলো নিয়ে আনছে কি তুমি জানো আমি জীবনে নৌকাতে উঠিনি জানো ওরে হারভেস্টার মুখি রে হারভেস্টার মতো মুখটা করে ওইভাবে নৌকাতে উঠলে নৌকাটা ডুবে যাবে তাহলে চলো বলি আমার পায়ে লেগেছে আমার পা ভেঙে গেল কোন এটা মাঝিরি
ওরে সুট কিনে তুই ফের কেন আসলি রে? সুযোগ দিবি না এরা, খুব সুযোগ দিবি না। আমার সখী কিছু দেখো না, আজকের এই দুঃখের দিনে এই নদীর ধারে আমি তোমার সখীর বাবা মা, তোমার সখীর ভাতার সব নেই। ঠিক আছে এভাবে গেলে কে থাকবে, সবাই তো ভয় পাবে। আমি বাট পার যে বাট পার ডাক্তার ডাক্তার দাঁড়াও বন্ধু, বলো এগুলো মেয়ে ছিলে না বেটা ছিলে? কেন মেয়ে ছেলে, কেন তো মেয়ে ছেলে পায়ে এত কালো কালো চুল কেন? ওরে বাবা মেয়েটা কালো যার জন্যই তো, আর এখন অনেক রকমের ক্রিম উঠেছে না, ওই ক্রিম ব্যবহার করেছে যার জন্য। আমার মনে হয় এটা মনে হয় পয়সা মেয়ে, পয়সা মেয়ে নয়। বন্ধু দুঃখ পেলে? আমি পা ধরিনি, তোমাকে বিয়ে করবো বলে দেখলাম তোমার পায়ের আঙুলে চুটকি পড়া আছে কিনা। হ্যাঁ বিনা আংটায় বাইরে গিয়ে নুকি চলো ফাঁকি দিলে চল চলো চলো বাজারে যাই।